আমাদের সবার কম বেশ পাখি অসুস্থ হয়ে থাকে। এটা প্রতিনিয়ত আবহাওয়া পরিবর্তনের কারণে বা বিভিন্ন ঋতু পরিবর্তনের কারণে দেখা যায় পাখি অসুস্থ হয়ে থাকে। কিন্তু আমাদের সবার পাখিকে ট্রিটমেন্ট করার সিস্টেম আলাদা আলাদা। কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার পাখিকে ট্রিটমেন্ট করবেন, এই বিষয়টাই আমি আলোচনা করব। আমরা সর্বপ্রথম পাখি অসুস্থ হলে যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে পাখিকে এই কেজে রেখে বা এই কলোনিতে রেখেই আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের প্রথম একটি ভুল। আমাদের সঠিক নিয়মে যদি ট্রিটমেন্ট করতে হয় তাহলে আমাদের করণীয়, যখন আমরা আমাদের একটি পাখিকে অসুস্থ দেখব, এটা কলোনির ক্ষেত্রে হোক বা খাঁচার ক্ষেত্রে হোক, সাথে সাথে আমরা অসুস্থ পাখিটাকে আলাদা করে দিব। এখন যদি আপনি দেখেন যে আপনার কলোনিতে অনেকগুলো বাজরিগার আছে, ফিঞ্চ আছে বা যে কোনো ধরনের পাখি কলোনিতে আছে, সেখানে একটি পাখি অসুস্থ হয়েছে, তখন আপনি সাথে সাথে এই পাখিটার অসুস্থতার লক্ষণ দেখার সাথে সাথেই পাখিটা বের করে আনবেন এবং চেষ্টা করবেন আপনার খামারের বাইরে রেখে এই পাখিটাকে সুস্থ করার। আর যদি আপনি কেজে পাখি পালন করে থাকেন তাহলে আমি বলবো যে একটি কেজে যদি পেয়ারের মধ্যে একটি পাখি অসুস্থ দেখেন তাহলে সাথে সাথে সেটাকে বের করে আপনি খামারে যে কোনো এক সাইডে বা বাইরে রেখেও ট্রিটমেন্ট করতে পারেন। এটা হচ্ছে প্রথম নিয়ম। দ্বিতীয় হচ্ছে, একটি পাখি অসুস্থ হওয়ার লক্ষণ কিন্তু 3 থেকে 4 দিন বা তারও আগ থেকে আমরা বুঝতে পারি। যে কোনো সময় পাখি অসুস্থ হয়েছে বা পাখিটাকে একটু উইক লাগতেছে এমন যদি লক্ষণ দেখেন, সাথে সাথে তাকে আলাদা করে দিবেন। কারণ হচ্ছে, আপনি যদি কলোনির ক্ষেত্রে হয়, আপনি যদি এই অসুস্থ পাখিটাকে কলোনিতে রাখেন আর এটা যদি ব্যাকটেরিয়া অ্যাটাকের কারণে হয় বা ছোঁয়াছুঁই রোগের মতো কিছু হয়, তাহলে দেখা যাবে আপনার একটি অসুস্থ পাখি থেকে সম্পূর্ণ পাখি অসুস্থ হয়ে পড়েছে। এভাবে কয়েকদিন আগেও আমাকে একজন আমাদের বার্ড লাভার ফেসবুক গ্রুপে কমেন্ট করে বলেছেন যে ভাই, আমার বাজরিগা পাখির কলোনি ছিল, আমার কলোনিতে একটি পাখির পাতলা পায়খানা হয়েছিল, তারপরে আমি সেটাকে এই কলোনিতে রেখে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমার সব পাখিরই পাতলা পায়খানা হয়ে আমার কলোনিতে অনেকগুলো পাখি মারা গেছে। তো এর কারণ কি? তখনই আমি এই বিষয়টা বলেছিলাম যে পাখি অসুস্থ হলে সাথে সাথে তাকে আলাদা করে ফেলবেন এবং আপনি চাইলে একটি কেজ ইউজ করতে পারেন, যে কেজটিতে শুধুমাত্র অসুস্থ পাখিকে রেখে ট্রিটমেন্ট করবেন।